আসসালামু আলাইকুম। বেকু ভাইয়ের দর্শকদের প্রতি আরও একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের এই মুহূর্তে ছোট্ট একটা ভিডিও ক্লিপ। বেকু ভাইয়ের দর্শকদের প্রতি সবসময় আমি নতুন কিছু দেয়ার এবং নতুন ধারণা নিয়ে সবসময় আসার চেষ্টা করি। সেই ধারাবাহিকতায় পরিচয় করিয়ে দিচ্ছি কামাৎসু PC-300 কামাৎসু ব্র্যান্ডের 0.7 এই বেকুটাকে। এই বেকুটা অটো এবং সেমি অটো দুটো প্রসেসেই চলে। এটা এই মুহূর্তে মেইনটেনেন্স চলতেছে। আপনারা দেখলে আশ্চর্য হবেন। এইটার মেইনটেনেন্স গত 3 দিন যাবৎ যথেষ্ট আন্তরিকতার সাথে এবং যথেষ্ট বুঝে করা হয়েছে। এর যে সার্ভিস মোটর, এই মুহূর্তে মোটরটাকে ফিক্স করা হচ্ছে, অর্থাৎ ব্লেড, এবং এরপরে হচ্ছে যে এর ট্র্যাকগুলো লাগানো হবে এবং ট্র্যাক লাগানো পরবর্তীতে এর ভেতরে মেশিন এবং হাইড্রোলিক অয়েল এইটা পরিবর্তন করা হবে। এবং আপনাদের জানিয়ে রাখি, এই এই গাড়িটা কিন্তু মূলত ফুল অটো একটা গাড়ি। ফুল অটো হওয়ার কারণে এইটার চালানোর যে প্রক্রিয়া, এটা কিন্তু সব ইয়ার্ড বা সব লোক কিন্তু এটা খুব ভালো জানে না। এর একমাত্র কারণ হচ্ছে ফুল অটো কিন্তু কম্পিউটার সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ এইখানে কোনো ধরনের জটিলতা হইলে, অর্থাৎ কম্পিউটার বা অটোমেটিক সিস্টেমের কারণে কোনো ধরনের জটিলতা তৈরি হলে সেটা কম্পিউটার ইঞ্জিনিয়ার দিয়ে সলভ করা হয়। এবং আপনারা জেনে খুশি হবেন যে আমাদের বেকু ভাইয়ের আন্ডারে কিন্তু অনেকগুলো দক্ষ কম্পিউটার ইঞ্জিনিয়ার আছে, যারা এই এই অটো এবং সেমি অটো যে সকল বেকু আছে এইগুলার যে কোনো ধরনের সফটওয়্যার জনিত সমস্যার সমাধান করে সরাসরি ইলেকট্রিক্যাল প্রসেস কন্টিনিউ রেখে গাড়িটাকে একদম সুস্থ করে ফেলতে পারে। তো যাই হোক, এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম গাড়িটা সবশেষ কতটা কাজ আগায় গেছে। একদম সমস্ত কাজ প্রায় কমপ্লিট। এখন শুধুমাত্র ট্র্যাকে উঠবে, সামান্য একটু ডেন্টিং পেন্টিং হবে, এরপরেই চলে যাবে সে তার কর্মক্ষেত্রে। তো যাই হোক, দেখানোর চেষ্টা করলাম আমাদের PC-300 কামাৎসু এই 0.7 বেকুটা। আপনারা দেখতেছেন এবং প্রয়োজন মতো খুঁজে নেবেন এবং জানাবেন আপনাদের যে কোনো প্রয়োজন। স্ক্রিনে দেখানো নাম্বারে বেকু ভাই সবসময় আপনাদের পাশে আছে এবং আপনাদের প্রয়োজনে আপনাদের নির্মাণের সাথে থাকবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিও ক্লিপে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বেকু ভাইয়ের সাথে। আমি আলমগীর মোল্লা। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।